হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা দেখব অন স্ক্রিনে কীভাবে স্ক্রিনশট নিতে হয়। তাহলে প্রথমে আমরা স্টার্ট বাটনে যাব, স্টার্ট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর স্ন্যাপ অ্যান্ড স্কেচের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর নিউ অপশনে যাব, নিউতে ক্লিক করব। যাওয়ার পর আমরা যতটুকু প্রয়োজন ততটুকু ক্রপ করে কেটে নিতে পারবো। কেটে নিলাম। কেটে নেওয়ার পর একটা অপশন আছে, এটা আমরা সেভ করবো। এখন সেভ করি। সেভটা কোথায় করব? আমার ইচ্ছা মতো সেভ করতে পারবো। আমরা আপাতত ডেস্কটপে সেভ করছি। ডেস্কটপে ক্লিক করে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর এটা অটোমেটিক সেভ হয়ে যাবে ডেস্কটপে। এখন কেটে আমরা দেখি ডেস্কটপে চলে আসছে। এটার উপর ডাবল ক্লিক করলে ওপেন হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি ওপেন হচ্ছে। ওপেন হয়ে গেল। এভাবে আমরা অন স্ক্রিনে যে কোনো জিনিস কী করতে পারি, স্ক্রিনশট নিতে পারি। ধন্যবাদ।